10 বছরের মধ্যে বাংলাদেশে ভয়াবহ ভূমিকম্পের শঙ্কা রয়েছে বলে জানিয়েছেন বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর মেহেদী আহমেদ আনসারী। ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, 7 থেকে 8 মাত্রার ভূমিকম্প হলে মাটিতে মিশে যাবে ঢাকা। ভূমিকম্প নিয়ে ছায়া সংসদের বিতর্কে তারা এসব কথা বলেন। বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটার বাস করে 1,20,000 জন। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি রোধে করণীয় নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি ছায়া সংসদ। এতে সরকারি দল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দল বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। ভবন মালিকের চাইতে অন্য যে ছায়া সংসদে দুই দল ভূমিকম্পের ক্ষয়ক্ষতি রোধে কি কি করণীয় তা তুলে ধরে। এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, রাজুকের অনুমোদিত নকশা অনুযায়ী ভবন নির্মাণ হচ্ছে কিনা তা নজরদারিতে ঘাটতি রয়েছে। আমরা এই নগরের বিশেষ করে ঢাকা শহরের 65% ভবন দুর্বল মাটির উপর নির্মিত হয়েছে বলে আমরা একটা গবেষণা দেখেছি। যারা এই ভবন নিরাপত্তার জন্য দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মধ্যে অনিয়ম, দুর্নীতি, ঘুষ এগুলি কিন্তু প্রকটভাবে আমরা দেখতে পাই এবং জনগণের মধ্যেও কিন্তু এক ধরনের ফাঁকি ঝুঁকি দিবার একটা প্রবণতা কিন্তু মানুষের মধ্যে রয়ে যাচ্ছে। যারা নিয়ন্ত্রক সংস্থা রয়েছে ভবন নির্মাণের ক্ষেত্রে তাদেরকে আরো বেশি অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, সচেতনতা তৈরি করতে হবে, আইনের প্রয়োগ করতে হবে, দুর্নীতিবাজ যে কর্মকর্তারা রয়েছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। বিতর্কে বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী জানান, ভবন নির্মাণে অনিয়মের কারণে ঝুঁকিতে আছে রাজধানী। রাজুকের করাপশন এটা ট্রু। রাজুক কিন্তু গত 2 মাস ধরে ইলেকট্রনিক পারমিটিং সিস্টেমে গেছে, কিন্তু আমি বারবার বলছি এটা দিয়েও লাভ হবে না যদি রাজুকের ভিতরে করাপশন থাকে। ইসিএফপি সিস্টেমে সবকিছু ক্লিয়ার, কিন্তু আলটিমেটলি সার্টিফিকেট তো রাজুকের কাছ থেকে নিতে হবে। সার্টিফিকেট নিতে গেলে আমাদের ঘুষ দিতে হবে। গত 20 বছরে যে করাপশন হচ্ছে এটা সহজ হবে না। আমরা যদি এখনই প্রিপেয়ারনেস গুলো শুরু করি হয়তো আমরা ক্ষয়ক্ষতি অনেক কমাতে পারবো। ছায়া সংসদে বিজয়ী হয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।